হ্যালো বন্ধুরা, আজকে এই ফ্যানটিকে সেট করব, ক্যাপাসিটর লাগাবো, বিয়ারিং লাগাবো ও আপনাদেরকে সবগুলো কাজ আজকে লাগিয়ে দেখানোর চেষ্টা করব। আর চলুন আমরা ফ্যানটির কাজটি শুরু করি। তো দেখতেই পাচ্ছেন যে ফ্যানের যে বিয়ারিং, এই বড় বিয়ারিংটা হচ্ছে 62 নম্বর 3 আর ছোটটা হচ্ছে 62 নম্বর 2 সাইজ। তো দেখুন, তো আমরা 62 নম্বর 2 বিয়ারিংটা ফ্যানের নিচের সাইড দিয়ে আমরা কীভাবে লাগাচ্ছি আপনারা একটু লক্ষ্য করে দেখুন। এই আপনারা সেম ওয়েতেই লাগাবেন, ঠিক আছে? তো আরও বিয়ারিং লাগানোর পন্থা আছে, অনেকে অনেকভাবে লাগায়। তো আমি যেভাবে লাগাইতেছি এইভাবেও হবে। তো দেখুন কীভাবে বিয়ারিংটা লাগায় আর এর পরে কয়েলটা বসায়। তো আপনাদের কেমন হলো ভিডিওটি আজকে ভালো মন্দ কমেন্টস করবেন। এবার উপরের বিয়ারিংটা লাগানোর পালা, কিভাবে আমরা লাগাইতেছি দেখুন। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিয়েন আপনার ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ ওয়েবসাইটে। তো দেখুন আমরা কিভাবে বাটি, নিচের বাটি লাগানোর পরে উপরের বাটিটা লাগাইছি। এখন কথা হলো যে নিচের যে নাড়ের ছিদ্র আছে সেই ছিদ্রর সাথে উপরের ছিদ্রর মিল আছে কিনা তার জন্য দেখে নিতে হবে। আবার ছিদ্রটা যদি যে যাহাতে না সরে যায় সেই জিনিসটাও লক্ষ্য রাখার জন্য এটা একটা চেক স্ক্রু দিয়ে দিলাম, একটু বড়। দেখুন চেক স্ক্রুটা দেওয়ার কারণে এখন নিচের বাড়ি আর উপরের বাড়ি ছিদ্রটাকে বেশ কম করতে পারবে না। এবার আস্তে আস্তে বাড়ি দিয়ে, যেখানে বাড়িটা দেওয়া হচ্ছে এটা কিন্তু বিয়ারিং, আপনারা বাড়িটা দেওয়ার জন্য এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন যে আমি কোথায় বাড়িগুলো দিতেছি। ফ্যানের একটা বা ফ্যান কিন্তু লাগাইতে গেলে অনেক সময় ভেঙে টেঙে যায়। তো সেই ক্ষেত্রে আমি যেভাবে যে জিনিসটা মনে করেন দেখাইতেছি ওই জিনিসগুলো একটু ভালো করে দেখবেন যে কোথায় বাড়িটা দিতেছি, কোথায় কি করতেছি, ঠিক আছে? এটা টেকনিক্যাল কাজ। হঠাৎ করে ফ্যান নিলেন, নিয়ে ভেঙে ফেললেন, তাহলে তো হলো না। তো কিছু লাগানোর পরে নাট 3টা লাগাইলাম। দেখুন নাট 3টা লাগাই একটু একটু টাইট দিয়ে দিলাম তিনোটায় সমানে। আবার কয়েকটা বাড়ি দেব। এই যে দেখুন কোথায় বাড়িটা হচ্ছে, দেখুন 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 বাড়িটা কোথায় দিচ্ছি, আবার একটু টাইট দিয়ে দিচ্ছি। দেখুন নাটটি একটু টাইট দিলে নাটটি একটু নিচের দিকে দুই দিকে টানে, এরপরে বাড়িটা দিলে সহজে গিয়া ফ্যানটা চাপে। তার জন্যই একটু নাট লাগায় নেওয়া। কোথায় বাড়িটা দিচ্ছি দেখছেন, ওখানে আবার একটু নাটটা আমরা লাগানোর জন্য চেষ্টা করতেছি, আবার 3টাকে টাইট। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম চমৎকার ভিডিও পাওয়ার জন্য। দেখুন 3টাকে টাইট দিলাম, দেওয়ার পরে যায় না। তো একটা পাইপ নেবেন, যেহেতু পাইপ নাই আমি ওই যে এটাকে নিলাম ফ্যানের, এটা উল্টাভাবে রেখে অবশ্যই পাইপ নেবেন। এটা দেখুন আস্তে আস্তে বাড়ি দিবেন যাতে এটা যেন ভেঙে না যায়। এবার ফ্যান ঢুকে গেছে, এবার আর একটু টাইটের পালা। দেখুন কি করে ফ্যানের বাটিটা আমি লাগাইছি। এই যে পাইপ, দেখুন পাইপ কিন্তু এখন চলে আসছে, কিন্তু এখন তো আশা করি লেগে গেছে। এই যে দেখুন লেগে গেছে ফ্যানটা, সহজেই ফ্যানটা লাগিয়ে ফেলে যায়। এরপরে একটু ফ্রি হওয়ার জন্য আর কটা বাড়ি দিতেছি। বাড়িটা যে কোথায় দিতেছি এই জিনিসটা কিন্তু লক্ষ্য করবেন অবশ্যই অবশ্যই, ঠিক আছে? আনালি এলোমেলো বাড়ি দিলে কিন্তু ফ্যান ভেঙে পড়ে যাবে, ঠিক আছে? ভেঙে যাবে। এগুলা ফ্যান ভাঙলে তো ফ্যানটাই বাদ, তাহলে বেঁধে আর লাভ হলো কি? তো এই জিনিসগুলো খেয়াল করবেন, ঠিক আছে? তো শেষ টাইট 3টা নাইট এগুলা দিলাম। এখন আমাদের বাস আর মনে হয় লাগবে না, একবারে হয়ে গেছে। এই যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগাইতে হবে। এটার নাম কি আমার এখন আর খেয়াল নাই। তো এটা গার, ফ্যানের গার, ক্যাপাসিটার লাগানো চেম্বার, এটার মনে আছিল, এখন আর মনে নেই। যাই হোক,
এটা যে ওয়েতে লাগাচ্ছি আপনারাও ঠিক সেই ওতে লাগাইবেন। লাগানোর পরে দেখবেন এটা যে একটা ফিন আছে, এটার নাম হচ্ছে সিরাফিন। ঠিক আছে, এই সিরাফিনটা ছিদ্রটা অবশ্যই মিলিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু মেলানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখুন, যখন এই ছিদ্র হয় আর ওই পয়েন্টে মিলে তখন কিন্তু এই ফাঁক দিয়া জিনিসটা পুরা যে ছিদ্রটা এটা দেখা যায়। সেই জন্য এই যে দেখুন, আমি একটু টুইনিং করে নিচ্ছি যাতে এই যেদিক দিয়ে সিরাফিনটা ঢুকাবো সেদিক দিয়ে যাতে ঠিক থাকে। এই যে সিরাফিনটা ঢুকাইলাম, দেখছেন? ওইটা যদি পয়েন্টে না মিলে তাহলে তো ঢুকবে না আমার মনে হয়। দেখুন এটাকে কিভাবে লাগানো হয়। ঠিক আছে, এটাকে মনে হয় খুলে আবার দিলাম একটু সোজা টোজা করে, কারণ এটা একটু বেঁকে গেছে তো, সেই কারণে। তো কেমন হলো বন্ধুরা ভিডিওটি? আজকে ভিডিওটা শেষ করবো ফ্যানের, এরপরে দুই একটা ভিডিও অন্য কোনো কিছু দিব, দেওয়ার পরেই আবার ফ্যানের একটা ভিডিও স্টার্ট করে ফেলবো। সেটা হচ্ছে আপনার টেবিল ফ্যানের। ঠিক আছে, টেবিল ফ্যানের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ইলেকট্রিক বিডি চ্যানেলে তো নাই টেবিল ফ্যানের ভিডিও, তো এটাকে দুই বাস করে দিতে হবে। ঠিক আছে, দেখুন দুই বাস করে কিভাবে দিছি সেইভাবে দিবেন। তো এরপরে সিরাফিনের এইটাকে একটা জাম নাট লাগাতে হবে। যে দেখুন জাম নাটটা লাগাচ্ছি, তো জাম নাটটা লাগাইতে হবে। খেয়াল করুন ভিডিওগুলো টেনে টেনে দেখলে এগুলো তো হচ্ছে এই আপনার ভিডিও, এই কি জানি টেকনিক্যাল ভিডিও। তো সব কিছু লাগানো ওকে। এখন দেখুন একটু ঘুরিয়ে নিলাম ঠিকঠাক আছে কিনা। এখন দেখুন আমার এই হাতে কিছু তার আছে, লাল দুইটা কালা দুইটা। ঠিক আছে, তো লাল দুইটা কালা দুইটা, লালটা রানিং, কালোটা হচ্ছে স্টার্টিং। ঠিক আছে, তো একটা লাল একটা কালো, যে কোনো একটা লাল একটা কালো লাগিয়ে দিলাম। তো আর দুইটা বাকি থাকলো, দুইটার ভিতরে একটা ক্যাপাসিটার লাগিয়ে দেব। তো এতে কিন্তু আপনারা শিখতে পারবেন যে ফ্যান কিভাবে উল্টা ঘোরানি ও বাও ঘোরানি যায়, ডাইন বাম কীভাবে ঘোরাইবেন। এই ক্যাপাসিটারের কানেকশনটা দেখুন। তো দেখুন আমরা ক্যাপাসিটারটা লাগাইতেছি। এতগুলা পর্ব হয়তো না করলে এতগুলি কাজ হয়তো দেখতে পারতেন না, কারণ কাজের ভিতরেই যে কাজ লুকিয়ে থাকে। এই 5 মিনিটের ভিডিওতে বা 10 মিনিটের ভিডিওতে একটা এত বড় ফ্যান কীভাবে বান্ধা হয় বলেন। এবার দেখি ফ্যানটা কোন দিকে ঘুরে। তো এইখানে কমেন দুইটা তার, যেখানে এখানে দিতে হবে, আর ওই যে লাল তারটা ওইখানে দেখুন আমি কোথায় ধরছি। একটা তার হবে রানিংয়ের ক্যাপাসিটারের রানিং কয়েলে, আর একটা হবে দুইটা, যে একটা নিউট্রাল না একটা স্টার্টিং ও রানিং যে একত্র করছি সেইখানে। এখন ফ্যানটা আমার উল্টা করতেছে। এখন কি করবেন, এই যে দেখুন এই স্টার্টিং কয়েলের তারটা ওই জয়েন্টে নিয়ে এই জয়েন্টের স্টার্টিং কয়েলের তারটা ওই ক্যাপাসিটারে লাগাই দিলেই বাও হয়ে যাবে। এতটুকুই কেরামতি। কিন্তু লাল তারটারে উল্টা বাও করবেন না, যেটা স্টার্টিং কয়েলের তার সেটাকেও নিবেন, পাল্টাইবেন আর কি। এটাকে এখানে নেবেন, এটাকে এটা স্টার্টিং কয়েলের তারটা এই ঘুরাই দিলেই হবে আর কি। ডাইনেরটা পাবেন, বামেরটা ডাইনে। যে দেখুন আমি কিন্তু স্টার্টিং কয়েলের তারটা ঘুরাইছি আর অন্যটা ঘুরাইছি না, আবার কিন্তু ওই যে রানিংয়ে দিচ্ছি। ঠিক আছে, এইখানে যদি রানিংয়ের জায়গায় স্টার্টিংয়ে কয়েলের মধ্যে আপনি কারেন্ট দিয়ে দেন তাহলে কিন্তু এই ডাইনে ঘুরলে বামে ঘুরবে, তাহলে কিন্তু আপনার এই স্টার্টিং কয়েলের মধ্যে পড়ে যাবে মেইন লাইন, চাপ পড়ে যাবে। তো অবশ্যই যেন রানিং কয়েলে থাকে, তার জন্য আপনি লালটার মধ্যেই দিবেন, আর উল্টা ঘুরলে স্টার্টিং কয়েলটা উল্টা পাল্টা করে দিবেন। ক্যাপাসিটারটা দিবেন, এই যে দুইটা জয়েন করছি এখানে, আর জয়েন্টেরটা দিবেন ক্যাপাসিটারে। এই যে দেখুন এখন জয়েন করলাম, বাস ফ্যান কানেকশন রানিং হয়ে গেছে। আপাতত একটু ঘুরায় ফেলাই, এরপরে ফিটিং তো অবশ্যই জানেন, এরপরে ফিটিং করে দেখাবো না।
একটু ঘুরে দেখি এখন কেমন হইলো, তাই না? তো চলুন আমরা এই ফ্যানটাকে ঘুরাই। চলুন আমরা ফ্যানটাকে ঘুরাইতেছি। এবার কারেন্ট সিরিজ লাইনে লাগাবেন প্রথম, ঠিক আছে? দেখুন আমার এখানে সিরিজ লাইনে লাগাইছি, ফ্যানটা হাই স্পিডে ঘুরতেছে। তো অবশ্যই নতুন ফ্যানে কয়েল বেঁধে 2.5 ক্যাপাসিটার লাগাইবেন, যেহেতু নতুন ফ্যানের ভিতরেও 2.5 ক্যাপাসিটার থাকে। তো সেক্ষেত্রে 2.5 লাগাইবেন, 3.5 লাগাইলে কিন্তু ফ্যান জ্বলে যাবে। আবার স্পিড কিন্তু বাড়বে, বাড়লেও কিন্তু ফ্যান কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ফ্যানের তার লাগাইতে হবে, এই যে কমন তারটা, একটা রানিং কয়েল, একটা স্টার্টিং কয়েল যে লাগাইছিলাম এখানে দিলাম একটা, আর এখানে দিব রানিংটার মধ্যে লাল তারটার মধ্যে আরেকটা লাগাবো, যেটা লাল। এই হইলো আমার কানেকশন হয়ে গেল, দেখছেন? খুব সহজেই করে ফেলছি, লালটার মধ্যে দিলাম। আর যদি উল্টা করে তা কালো তারটা উল্টা পাও করবে, বাস। এটা একটু লম্বা হবে দিকে, একটু পেজ দিয়ে দিলাম। এবার কস্টেপ মারার পালা, চলুন কস্টেপ মারি। ট্যাপ টুপ মেরে ফ্যান তো A to Z কাটা। এই ফ্যানটা কাটা থেকে একবারে কয়েল বাঁধা শুরু করে সবগুলি জিনিসই আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো কেমন ভিডিওটা হলো, আপনাদের কী ধরনের উপকার পেলেন সেই জিনিসটা অবশ্যই জানাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর বেল আইকনে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, আর একটু শেয়ার দিন। যদি উপকার হয় তাহলে আমার ভিডিওটা শেয়ার দিন। তো ক্যাপাসিটরে কীভাবে লাগায়, এখানে টিউবও লাগানো যায়। তো যেহেতু টিউব লাগাচ্ছি না, ট্যাপ লাগাচ্ছি, খুব ট্যাপগুলো ভালো করে লাগাবেন। আমার A to Z কানেকশন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? কানেকশনটা হয়ে গেছে, বাস। এবার এই যে এবার ওই তারটাকে সাইড করে ফার্স্ট কানেকশন হয়ে গেছে। ওই ক্যাপাসিটরের চিপায় আপনার লাগাই দিলেই হবে, দুইটা রবার লাগাই দিলেই হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম।